নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। আমার যে সমস্ত পিএইচ ক্যান্ডিডেট ভাই ও বোনেরা পিএসসি ক্লার্কশিপ যে পার্ট 2 কোয়ালিফাইড করেছো, তাদের জন্য এই ভিডিওটি আজ বানালাম। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব যে পিএসসি ক্লার্কশিপের যে টাইপিং টেস্ট হবে তাতে পিডাব্লিউডি অর্থাৎ পার্সন উইথ ডিসএবিলিটিস অর্থাৎ যারা আমরা প্রতিবন্ধী ক্যান্ডিডেট, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। যে টাইপিং টেস্ট হবে তাতে কি তারা কোনো এক্সট্রা সময় পাবে কি পাবে না। সো বন্ধুরা, দেরি না করে কিন্তু ভিডিওটা শুরু করে দিই। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও চাকরি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো বন্ধুরা, 1 নম্বরে দেখতে পাচ্ছি পিএইচ ক্যান্ডিডেটদের কি এক্সট্রা সময় দেবে? অবশ্যই দেবে। পিএসসি অফিস থেকে কিন্তু অফিসিয়ালি না জানালেও আনঅফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে যে পিএইচ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে একটা এক্সট্রা সময় অ্যালট করবে। যদি এক্সট্রা সময় না অ্যালট করে তাহলে কিন্তু তাদের যে ওয়ার্ড কাউন্টটা বা ওয়ার্ড লিমিটটা সেটা কিন্তু কমিয়ে দেওয়া হবে। কতটা কমানো হবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দেবো, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সমস্ত ভিডিওটি দেখো। 2 নম্বর বলেছে কোন পিএইচ ক্যান্ডিডেটরা এক্সট্রা সময় পাবে। এখানে প্রশ্ন হচ্ছে যে পিএইচের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এইচআই, এলডিসিপি, লো ভিশন, সকলেই কি এই সুযোগ সুবিধাটা পাবে? এই যে এক্সট্রা টাইম বা ওয়ার্ড কমিয়ে দেবে, এই সুযোগ সুবিধাটা কি সকলেই পাবে? বন্ধুরা, না, এই সুযোগ সুবিধাটা কিন্তু সকলেই পাবে না। এটা কিন্তু পিএসসির অফিস থেকে আনঅফিসিয়ালি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু পিএইচ ক্যান্ডিডেট যারা কিন্তু পিএসসি অফিসে গিয়েছিল, তা সেখানে পিএসসি অফিসের যে ডেপুটি সেক্রেটারি তিনি কিন্তু জানিয়েছেন না, সমস্ত পিএইচ ক্যান্ডিডেটসরা এই এক্সট্রা সময় কিন্তু পাবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কারা এই এক্সট্রা সময়টা পাবে। তো এখানে প্রশ্ন হচ্ছে কারা এই এক্সট্রা সময়টা পাবে। এখানে কিন্তু অফিসিয়ালি বলেনি, কিন্তু আনঅফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে এলডিসিপি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের যদি টাইপিং হ্যান্ডে প্রবলেম থাকে, অর্থাৎ হাতের যদি কোনো সমস্যা থাকে, টাইপিং করতে যদি তাদের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু এই ছাড়টা পাবে। আর কারা ছাড় পাবে? যে সমস্ত ক্যান্ডিডেটরা লো ভিশন রয়েছে, অর্থাৎ চোখে কম দেখতে পান, তারা কিন্তু এই সুবিধাটা পাবেন বা পাবে। সো কী সুবিধাটা হচ্ছে এটাই, পিএসসি থেকে আনঅফিসিয়ালি, আবারও বলছি আনঅফিসিয়ালি কিন্তু বলেছে যে তাদেরকে যে 20 ওয়াট পার মিনিট সেটা করতে হবে না, তার বদলে তাদেরকে মাত্র 12 ওয়াট পার মিনিট, 1 মিনিটে 12টা ওয়াট, অর্থাৎ 10 মিনিটে 120টা ওয়াট কিন্তু টাইপ করতে হবে। এবং বাকি যে সমস্ত রয়েছে যারা এলডিসিপি, যাদের কোনো হাতে প্রবলেম নেই, বা যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে যাদের হিয়ারিং ইম্পেয়ার্ড বা কানের সমস্যা শুনতে, তাদের জন্য কিন্তু কোনো রকম এক্সট্রা টাইম দেবে না। সেটা কিন্তু পিএসসি আনঅফিসিয়ালি বলেছে। এখনও পর্যন্ত অফিসিয়ালি কিন্তু কোনো নোটিশ আসেনি। অফিসিয়াল যদি কোনো নোটিশ আসে সেটি কিন্তু তোমাদের সঙ্গে তৎক্ষণাৎ শেয়ার করা হবে, তাই তোমরা চিন্তা করো না। আর আমার মতে একটা প্রশ্ন হচ্ছে, যদি একটা এলডিসিপি ক্যান্ডিডেট তার যদি হাতে প্রবলেম না থাকে, শরীরের যে কোনো অংশেই প্রবলেম না থাকুক কেন, টাইপিং করার সময় কিন্তু তাকে একটা শরীরের ব্যালেন্স করতে কিন্তু হয়। একটা পিএইচ এলডিসিপি ক্যান্ডিডেটস কিন্তু ব্যালেন্স করে বসতে হয়। সেক্ষেত্রে কিন্তু তাদেরকে যদি এক্সট্রা টাইম না দেওয়া হয় তাহলে সেটা কিন্তু তাদের পক্ষে টাইপিং করাটা খুব অসুবিধাজনক হয়ে যাবে। তাই আমার মত যে পিএইচ ক্যান্ডিডেট যারা রয়েছে, যাদের হাতে সমস্যা নেই, যাদের পায়ে সমস্যা আছে, যাদের অন্য কোনো জায়গায় সমস্যা আছে, এলডিসিপি ক্যান্ডিডেটসদেরও এক্সট্রা টাইম দেওয়া হোক। এই বিষয়ে কিন্তু তোমরা কিন্তু পিএসসি অফিসের সঙ্গে একটু যোগাযোগ করে নিতে পারো, কারণ একজন এলডিসিপি ক্যান্ডিডেটস কিন্তু কখনোই একজন জেনারেল ক্যান্ডিডেটের সঙ্গে কম্পেয়ার করলে হবে না, তাদের এক্সট্রা টাইম অবশ্যই দেওয়া উচিত। তো বন্ধুরা, তোমরা জেনে গেলে যে কারা কারা এক্সট্রা টাইম পাচ্ছ। আর টাইপিংটা তোমাদের কিন্তু করোনা পরিস্থিতি ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়ে যেতে পারে। তাই তোমরা কিন্তু যাদের কিন্তু 12 ওয়াট লাগছে, 12 ওয়াট পার মিনিট, তারাও কিন্তু তোমরা এমন ট্রাই করো যাতে তোমরা 20 বা 25 বা 30টা পর্যন্ত দিয়ে আসতে পারো। তাহলে কিন্তু তোমাদের যে পোস্টগুলো প্রেফারেন্সের ওপরে তোমরা ভালো পোস্ট পেতে পারবে। সো বন্ধুরা, এই আপডেটটি তোমাদের সঙ্গে দেওয়ার ছিল। আশা করছি তোমাদের কাজে লাগবে। আর যে কোনো সমস্যায় তোমরা কমেন্ট বক্সে দেখো, তোমাদের যে প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।